সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডক্টর আবুল হাসনাত মহিউদ্দিন, কনসালটেন্ট ও ফাউন্ডার হাসনাত ফিজিওথেরাপি লালমাটির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে নতুন একটি টপিক নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি নিয়ে। শুরুতেই আমি বলবো কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপিটা কী। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপিটা হলো বর্তমান সময়ে আধুনিক ম্যানিপুলেটিভ থেরাপিউটিক পদ্ধতি, যা খুব স্বল্প সময়ের ভিতরে ব্যথা নিরাময়ে খুবই কার্যকরী একটা পদ্ধতি। এটি হলো জয়েন্ট এবং অন্যান্য স্পাইনাল কর্ডের যে জোড়াগুলো থাকে সেখানে সাধারণত ম্যানুয়াল ম্যানিপুলেশন প্রয়োগ করার মাধ্যমে তার গতির পরিধি বৃদ্ধি সহ ব্যথা কমাতে সহায়তা করে থাকে। আসলে আর কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপিটি যে আমরা করব, আসলে এর উদ্দেশ্যটা কী? সাধারণত জোড়ার গতির বৃদ্ধি সহ ব্যথা কমাতে সাহায্য করে এবং মাংসপেশির টান কমাতে সাহায্য করে। এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি কোন কোন রোগের ক্ষেত্রে উপকার করে থাকে। শুরুতে আমরা যেটা বলবো, ঘাড়ে ব্যথা একটা কমন একটা জিনিস, মানুষের প্রত্যেকেরই হয়ে থাকে। ঘাড়ে ব্যথা, মাথা ঘোরানো, মাথা ব্যথা, মাইগ্রেনের সমস্যা, সাধারণত কোমরে ব্যথা আমাদের সমাজে প্রত্যেকেরই হয়ে থাকে, এটা কমন একটা জিনিস। কোমরে ব্যথার সাথে প্রায় ডিস্ক প্রোলাপস, সায়াটিকা, স্পন্ডিলাইটিস, স্পন্ডিলোলিস্থেসিস, এছাড়াও ফ্রোজেন শোল্ডার, কোণের ব্যথা, হাতের কবজির ব্যথা, এছাড়া হাঁটু ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা অ্যানকোলাজিং স্পন্ডিলাইটিসের ক্ষেত্রে খুবই উপকারী। এছাড়াও সাধারণত গর্ভাবস্থায় এবং সিজারের অপারেশনের পরে আমাদের দেশের মায়েদের কোমরে ব্যথা এবং ঘাড়ে ব্যথা হয়ে থাকে, তাদের ক্ষেত্রে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি প্রযোজ্য। সাধারণত কোন কোন রোগের ক্ষেত্রে আমরা কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপিটা করানো যাবে না? ডিসলোকেশনের ক্ষেত্রে, কার্ডিয়াক ডিজিজের ক্ষেত্রে, নার্ভ ড্যামেজের ক্ষেত্রে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপিটা করানো যাবে না। কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট করানোর ফলে আসলে কী উপকার আমরা পেয়ে থাকি সেটা নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোকপাত করব। শুরুতে আসলে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট যেসব রোগের কথা বলা হয়েছে সাধারণত ব্যথা নিরাময়ের ক্ষেত্রে কাজ করে থাকে। শুধু কি তাই? এছাড়া অনেক উপকার করে থাকে। সেটা হচ্ছে যে আপনার জয়েন্টের গতির পরিধি বৃদ্ধি সহ আপনার জীবনযাত্রার মানকে স্বাভাবিক করবে, ইমিউনি ফাংশনের উন্নতি করবে, রক্তচাপ নিয়ন্ত্রণ করবে, যাদের শ্বাসকষ্ট আছে শ্বাসকষ্টটাকে নিয়ন্ত্রণ করবে, শ্বাস প্রশ্বাসটাকে বাড়াবে, এছাড়া শরীরে ভারসাম্যতাকে রক্ষা করবে, হজম শক্তিটাকে বৃদ্ধি করবে এবং সাধারণত ব্যথার কারণে আমাদের রাতের ঘুমটা বিঘ্নিত হয়ে থাকে, এই রাতের ঘুমটা সুন্দরভাবে করবে। এছাড়াও সাধারণত গর্ভাবস্থায় মায়েদের যে প্রবলেমগুলো হয়ে থাকে, বমি বমি ভাব হয়ে থাকে, তারা যে কোনো জিনিস খেতেও পারে না এবং এই সময়টা ব্যথাও তাদের খুব প্রচণ্ড আকার ধারণ করে থাকে। এই ক্ষেত্রে তাদের হজম শক্তিটা বৃদ্ধি করবে এবং ব্যথা কমাতে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি সহায়তা করে থাকে। সিজারের পরেও সাধারণত অনেকে এটা বুঝে না এবং মাংসপেশি এবং লিগামেন্টগুলো লুজ হয়ে থাকে, এগুলো শক্তিও হয়। এই ক্ষেত্রে কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপির ভূমিকা অনস্বীকার্য। তো সাধারণত আমাদের আশেপাশে অনেকেই এই কমন সমস্যাগুলো নিয়েই ভুগে থাকেন। তাই আপনারা যাদের এই সমস্যাগুলো আছে যোগাযোগ করতে পারেন। আপনারা কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট থেরাপি বাংলাদেশে সম্পূর্ণ নতুন, আপনারা করতে পারেন। আমাদের এখানে মহিলাদের জন্য মহিলা কাইরোপ্র্যাক্টর এবং পুরুষদের জন্য কাইরোপ্র্যাক্টর আছেন, আপনারা আমন্ত্রিত। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে আপনাদের সামনে নতুন একটি টপিক নিয়ে হাজির হব। সে পর্যন্তই, আসসালামু আলাইকুম।